সাথী অবনীন্দ্রনাথ ঠাকুর। তেপান্তর মাঠ, চারিদিকে ধুধু করছে, তার মাঝে একটি তাল গাছ, সে একলা বাল। দূরে দূরে মাঠ ঘেরা বন, সেখানে লতা পাতা সব গোলাগুলি করে আসে দেখা যায় ঘন নীল ছায়ার মধ্যে। মাঠের চেয়ে বড় আকাশ, সেখানে তারা সব ঘেঁষা ঘেঁষি ঝিলমিল করে করছে দেখা যায়। কেউ একা নেই, হাওয়া আসে, তার সঙ্গে আসে তার সাথী ফুলের গন্ধ। ঝড় আসে, তার সঙ্গে আর সাথী আসে আঁধি আর বৃষ্টি। মেঘ আসে, তার সঙ্গে আসে বিদ্যুল্লতা অপরূপ সুন্দরী। সাথী ছাড়া কেউ নেই। শরতের মেঘ তাদের সাথী হয়ে চলে বলাকা। পারিজাতের হাড়ের মতো সার বাঁধা যায় দলে দলে, সাথী আর সেথ তারা। তালগাছ কেবলই তাদের ডাকে, পাতাগুলো নেড়ে নেড়ে, কিন্তু তাকে একলা রেখে যে যার দৌড়ে পালায়, খেলতে ছোটে। তেপান্তর মাঠে একলা গাছ নিঃশ্বাস ফেলে, বৃথা আঁকুবাকু করে, তাদের সঙ্গে চলতে চায়, পারে না। একদিন কোথা থেকে দুটি বাবুই পাখি সেই তালগাছের কাছে আসা যাওয়া করতে লাগলো। পাতার উপর বসে তারা দুটিতে মিছিমিছি কত কি বকাবকি করে। তারপর একদিন মাঠের থেকে কুটো কাটা নিয়ে তালগাছের প্রাণ যেখানে বাতাসে ঝিলমিল করে, সেইখানেই চমৎকার করে তাদের সুন্দর বাসাটি বেঁধে নেয়। তালগাছ তাদের দোলা দেয় আর মনে মনে বলে, মিলল, সাথী মিলল। তারপর একদিন খেলাঘর ছেড়ে ছোট ছোট পাখি তারা একে একে উড়ে যায়। সবুজ পাতার গাঁথা শূন্য বাসা নিয়ে তালগাছ দোলা দেয় আর চুপ করে যেন ভাবে থেকে থেকে। নমস্কার।